হ্যালো বিয়স, আসসালামু আলাইকুম। বিয়স, আজকে আমি আবারও আপনাদের সামনে আমাদের ওয়ালটন রেফ্রিজারেটর ফ্রিজের মডেল এবং লিটার যদি আপনাদেরকে বলি বিয়স, দেখতেই পাচ্ছেন আমাদের এটার মডেল হলো 2A3 GDXX। আমাদের এটার গ্রস ভলিউম হলো 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার বিয়স, দেখতেই পাচ্ছেন। তাছাড়াও আমাদের আজকের ভিডিওতে রয়েছে 2B3 GDXX মডেল বিয়স, 2E0 GDXX মডেল পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়াও আমাদের কাছে আরেকটা মডেল পেয়ে যাবেন বিয়স, ইনভার্টার সহ, এটাকে বলে 3B0 GDEL মডেল বিয়স। তাছাড়াও আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে, এটাকে বলে নিচে ডিপ উপরে নর্মাল বিয়স। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনি চাইলে এটাকে দুইভাবে ইউজ করতে পারবেন। আমাদের এটার মডেলটা যদি আমি একটু আপনাদেরকে বলি বিয়স, দেখতে পাচ্ছেন এটার মডেল হলো 3C3 GDXX মডেল বিয়স। আমি যদি আমাদের 3C3 GDXX মডেলের ভিতরে জায়গাটুকু একটু আপনাদেরকে দেখাই বিয়স, দেখতে পাচ্ছেন এটা উপরে নর্মাল, নিচে ডিপ বিয়স। নিচে ডিপ হলে ডয়ার সিস্টেম হয়, ডয়ার সিস্টেম ফ্রিজ খুবই ভালো হয় বিয়স। আপনি দেখতে পাচ্ছেন এটার দুটো সিস্টেম দিয়ে দিয়েছে, এই যে ডয়ারগুলো বিয়স দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এটাকে ডয়ার খুলে এখানে ইউজ করতে পারবেন বিয়স, কোনো সমস্যা নেই। এটাকে আপনি চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন। যারা নিচে ডিপ উপরে নরমাল পছন্দ করেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন বিয়স, দেখতে পাচ্ছেন ভিতরে জায়গাটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিয়স। তাছাড়াও আমাদের এই পাশে ডোরে পকেটগুলা পেয়ে যাবেন, যে পকেটগুলা খুবই সুন্দর। আমি যদি আমাদের প্রত্যেকটার প্রাইস সম্পর্কে বলি বিয়স, দেখতেই পাচ্ছেন আমাদের 3C3 অফিসিয়াল প্রাইস হলো 48,000 টাকা। ওই প্রাইস থেকে আমাদের কাছে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা বসুন্ধরা মেইন গেট, বাটারা, ঢাকা। শোরুমের নাম কেবি ইলেকট্রনিক্স। তাছাড়াও যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বিয়স। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ইনভার্টার সহ 3B0 GDEL এর প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলবো বিয়স। আমাদের ইনভার্টার সহ 3B0 GDEL এর অফিসিয়াল প্রাইস হলো 47,500 টাকা। আমাদের কাছ থেকে যদি কেউ নেন তাহলে ওই প্রাইস থেকে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন বিয়স। এটাকে আমি যদি একটু সিফটি হিসেবে বলি বিয়স, এটা আমরা সিফটি হিসেবে 17 সিফটি বলি। যারা লিটার হিসেবে জানতে চান তারা দেখতে পারেন বিয়স। এটা গ্রস ভলিউম হলো 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার বিয়স। আমাদের এগুলোতে উপরে ডিপ পেয়ে যাবেন, নিচে নরমাল পেয়ে যাবেন বিয়স। আমি এখন ভিতরে জায়গাটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিয়স, দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রিজে নিচে নরমাল, আমাদের উপরে ডিপ বিয়স, দেখতে পাচ্ছেন। আমাদের এটার একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগলো, যে ডিপ নরমাল দুইটার এই ডোরের মধ্যে আপনি পকেট পেয়ে যাবেন। ডিপের পকেটগুলো খুলেও রাখতে পারবেন, উপরের দিকে টান দিলে এগুলো খুলে যাবে আর নিচের দিকে টান দিলে এগুলো লেগে যাবে। আপনি এটাকে চাইলে দুইভাবে ব্যবহার করতে পারবেন বিয়স। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাবো 2E0 GDEL বিয়স। আমি যদি ওটার লিটার সম্পর্কে বলি, এটা গ্রস ভলিউম হলো 250 লিটার, নেট ভলিউম হলো 244 লিটার। ওইটাকে যদি আমি সিফটি হিসেবে বলি তাহলে আসে 14 সিফটি বিয়স, দেখতে পাচ্ছেন। আমাদের এটাতে পেয়ে যাবেন উপরে ডিপ, নিচে নরমাল বিয়স। আমাদের এটা ধরনের যে ডোরটা দেখতেই পাচ্ছেন, এটা সামনের দিকে, এটা খুবই ভালো একটা ডোর বিয়স, দেখতে পাচ্ছেন। আমি ভিতরে জায়গাটুকু আমাদের 14 সিফটি ফ্রিজের ভিতরে জায়গাটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিয়স। যারা মোটামুটি মাঝারে সাইজ ফ্যামিলি ওনাদের জন্য এটা পারফেক্ট হবে বিয়স, দেখতেই পাচ্ছেন। আমাদের ভিতরে পেয়ে যাবেন তিনটা তাক, 1 2 3, তিনটা তাকে পেয়ে যাবেন বিয়স। তাছাড়াও আমাদের নিচেও পেয়ে যাবেন তিনটা তাক, একটা ডয়ার বিয়স। আমরা এগুলোকে বলি 50-50। এটা নর্মালে পেয়ে যাবেন বক্স সিস্টেম পেয়ে যাবেন নর্মালে, এখানে পেয়ে যাবেন ডিম রাখার জন্য ক্রেট। আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিন্ন ভিন্ন কালারে ভিন্ন ভিন্ন কোয়ালিটিতে পেয়ে যাবেন বিয়স। আমাদের এটা যেহেতু একটা 50-50 ফ্রিজ বিয়স, এটা মাঝারি সাইজ ফ্যামিলিতে যারা 5 জন 6 জন আছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে বিয়স।
আমি যদি আমাদের ফ্রিজের অফিসিয়াল প্রাইসটা একটু বলি, এটার অফিসিয়াল প্রাইস হলো 41,000 টাকা। ওই প্রাইস থেকে 15% ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো আমাদের 2B0GDXX এর একটা প্রোডাক্ট। এটাকে আমরা সিফটি হিসেবে বলি 12 সিফটি। আর যারা লিটার হিসেবে জানতে চান আমি তাদেরকে লিটারটা অবশ্যই একটু দেখায় নেই। আমাদের গ্রস ভলিউম হলো 223 লিটার, নেট ভলিউম হলো 219 লিটার। এটাকে সিফটি হিসেবে বলে 12 সিফটি। তো 12 সিফটি ফ্রিজ পরিবারে যাদের 5 থেকে 6 জন সদস্য আছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। ভিউয়ার্স আমাদের এটাতে পেয়ে যাবেন উপরে ডিপ, ডিপের মধ্যেও এখানে লাইট আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটার কোয়ালিটিটা খুবই ভালো করলো ভিউয়ার্স। তাছাড়াও এটা নিচেও ডিপের মধ্যে লাইট পাবেন ভিউয়ার্স। আমাদের ফ্রিজ খুবই ভালো, যারা ওইটা মোটামুটি কম বাজেটের মধ্যে আপনি এটা পছন্দ করতে পারেন ভিউয়ার্স। আমাদের এটাতে দুইটা মডেল হয়, দুইটা কালার হয়, একটা হলো GDXX আর একটা হলো GDEL। আমি দুইটার অফিসিয়াল প্রাইস আপনাদেরকে বলবো। আমাদের GDEX এর প্রাইস হলো 37,500 টাকা আর GDEL এর প্রাইস হলো 37,990 টাকা ভিউয়ার্স। সেম ওই প্রাইস থেকে আমাদের কাছে 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স। এই মুহূর্তে আমি আমাদের আরেকটা ছোট প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টটা খুবই চাহিদা ভিউয়ার্স। এটাকে সিফটি হিসেবে যদি বলি, এটা সিফটি হলো 11 সিফটি। মডেল যদি একটু আমি আপনাদেরকে বলি, এটার মডেল হলো 2A3GDXX। এটাও আমাদের দুইটা মডেল পেয়ে যাবেন, একটা হলো GDES আর একটা হলো GDXX, একটা হলো GDEL। তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা লিটার হিসেবে যদি একটু আমি আপনাদেরকে বলি ভিউয়ার্স, এটা গ্রস ভলিউম হলো 213 লিটার, নেট ভলিউম হলো 176 লিটার ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন এটাও আমাদের সেম 50 একটা ফ্রিজ ভিউয়ার্স। আমি যদি এটার ভিতরে জায়গাটুকু একটু আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের এটার উপরে ডিপ, নিচে নরমাল ভিউয়ার্স। ভিউয়ার্স আমাদের ওয়ালটনের ফ্রিজের একটা কোয়ালিটি আমার কাছে খুবই বেটার লাগলো, যেটা প্রত্যেকটা ফ্রিজে দেখতে পাচ্ছেন একটা লক পেয়ে যাবেন, সেফে রাখতে পারবেন। যদি আপনি কোনো জায়গায় চলে যান, ইচ্ছা করলে আপনি লকটা লাগাই দিতে পারবেন ভিউয়ার্স। আপনাদেরকে আমি সবকিছু ওই ডিটেলস বলার চেষ্টা করলাম। এই মুহূর্তে আমি আপনাদেরকে বলবো যে আমাদের ফ্রিজের ওয়ারেন্টি গ্যারেন্টি সম্পর্কে ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ফ্রিজে এখানে 12 বছর লেখা আছে। 12 বছর হলো কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আর এই যে ডোরে যা দেখতেছেন এগুলো সবগুলোকে পাস হিসেবে ধরা হয়, ভিতরে রাবার সহ। এগুলো আপনি 4 বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। আপনি যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে একদম ফ্রিতে সার্ভিস করে দিবে, আপনি কোনো টাকা টুকা দিতে হবে না ভিউয়ার্স। আরেকটা জিনিস, এটা প্রাথমিক ভোল্টেজ প্রোটেক্টর ভিতরে দেওয়া আছে। এটা আপনি যারা ইউজ করতে চান প্রাথমিকভাবে ভোল্টেজ প্রোটেক্টর লাগবে না ভিউয়ার্স। তাছাড়াও যাদের বাসা বাড়িতে অতিরিক্ত কারেন্টে সমস্যা করে, ওনারা এটা সেফটির জন্য একটা ভোল্টেজ প্রোটেক্টর লাগিয়ে নিতে পারেন ভিউয়ার্স। যে কোনো সমস্যার জন্য দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ফ্রিজের গায়ে যে এখানে হেডলাইন নাম্বার দেওয়া আছে 16267। ওই নাম্বারে আপনি ফোন করে কমপ্লেন করলে 72 ঘন্টার ভিতরে ফ্রি সার্ভিস পাবেন ভিউয়ার্স। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য ভিউয়ার্স। আপনি আমাদের কাছে যে কোনো কালারে পেয়ে যাবেন। ওয়ালটনের যে কোনো প্রোডাক্টে আমাদের কাছে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স।